হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমাদেরকে বলেছিলাম যে এখনও ঠান্ডা যায়নি। তো যাই হোক, আজকে আমার লাঞ্চে কী আছে দেখো। আজকে আমার লাঞ্চে আছে ভাত, এটা কি আছে বলছি, এখানে আছে চিকেন, এটা আলু ভাজা, আর আছে রুই মাছের পেটি ভাজা, আর এটা শুকনো লঙ্কা, ঘি, কালো জিরে আর রসুন একসাথে ভাজা। এটা খেলে ঠান্ডাটা কমে। আমার যখন ঠান্ডা লাগে আমি এটাই খাই, মা বানিয়ে দেয়, ঠান্ডাটা কমে যায়। আমি ওষুধ খুব কমই খাই এটা খেলে। তোমাদের এরকম হলে পরে তোমরা ট্রাই করে দেখো, আর অবশ্যই একটুখানি ঘি নেবে, খুব ভালো এই জিনিসটা। তো চলো খাওয়া শুরু করছি। আর খেতেও দেখবে খুব টেস্টি হয়, এটা পুরো একদম মাংস মাংস খেতে লাগবে। তাহলে শুকনো খেয়ে দেখবে, শুকনো ভালো লাগে। বেশি খেলা করছে। আর ঠান্ডা লাগলে যে কি কষ্ট হয়, নাকটা বুঝে গেলে অবস্থা খারাপ। এই ওয়েদারটা খুব বাজে, সববার হচ্ছে, প্রত্যেকটা বাচ্চার হচ্ছে। আমার ডলুর জাস্ট একদিন হয়েছিল, ভালো হয়ে গেছে। ডলুর হয়েছিল গত পরশু দিন, সারাদিন ছিল একদিন, পরের দিন ঠিক হয়ে গেছে। প্রত্যেকটা বাচ্চার হচ্ছে জ্বর, সর্দি, কাশি। চাচুর ডলু খুব তাড়াতাড়ি রিকভার করে গেছে, নাহলে মারাত্মক অবস্থা হচ্ছে চারদিকে।
Running water.